नमस्कार न्यूज एटीन ओडियार स्वास्थ्य भित्तिक कार्यक्रम माइंड डॉक्टर को आपमनकु स्वागत करुछि मु बंदिता। चक्षु आम शरीर एक गुरुत्वपूर्ण अंग, किंतु आखिरे किछि जदि व्यतिक्रम रहुछि, आखिपता को छोट किंबा बड़ करबाकु, आखिरो अधिक पानी बाहरुथिले किंबा आखिकु जदि आपण अधिक आकर्षणीय करबाकु चाहुछन्ति, ताहाले आखिरो प्लास्टिक सर्जरी करा जायथाय। तबे किपरि हुए चक्षु प्लास्टिक सर्जरी, सर्जरी परे कोन सब सतर्कता अवलम्बन करबा आवश्यक, से नै करबा आज आलोचना। बहुत समय देखा मिलता है कि प्राय लोक जन्मरू बेले बेले आखि पता छोट हो किंबा आखि से तल को टी दबि रही बेले कि बयसगत कारण आखि बहुत समय लोही थाए, आखिर अधिक पा बाहरी थाए, आखिर पता भितर पट को रही है किंबा पता बाहर पट को रही है, से सब क्षेत्र में जदि आप चाहती आप आखि प्लास्टिक सर्जरी करेंगे। सर्जरी उपलब्ध अच्छी केतगुड़े केस्रे केतगुड़े क्षेत्र में सर्जरी बिना सर्जरी रे चिकित्सा मध्य संभव, इंजेक्शन किंबा मेडिसिन द्वारा से क्षेत्र में मध्य संभव। तबे आखिर प्लास्टिक सर्जरी रा बहुत गुड़े प्रकार भेद अच्छी, आखि को अधिक आकर्षण करने आखिर प्लास्टिक सर्जरी कराए, कस्मेटिक सर्जरी कराए। आखि आम शरीर एक गुरुत्वपूर्ण अंग, आखिरे किसी व्यतिक्रम थी आखिपता को छोट कि बड़ करने आखिर अधिक जदि पा बाहर ताल से नहीं मध्य प्लास्टिक सर्जरी करा जाई थाए। तबे ए संबंधी अधिक आलोचना मध्य करिबा ओकुलोप्लास्टिक सर्जन कंसल्टेंट डॉक्टर देवरती साह अछंती आम सहित, किंतु ता पूर्वरु नै जिबा एक बिरती, बिरती परे पूरा पूरी जानिबा आखि प्लास्टिक सर्जरी केमिति करा जाय थाय एवं केउ सब प्रोसेस देकी फॉलो करिबा को पड़े प्लास्टिक सर्जरी को। विरतिपर स्वागत। चक्षु प्लास्टिक सर्जरी विषय आलोचना वर्तमान मो सहित स्टूडियो उपस्थित अच्छा ओकुल प्लास्टिक सर्जन कनसल्टांट डाक्तर देवरती साह। डाक्तर आपको स्वागत करूज नोड़िया को। प्रथम आपंकूँ जानवाक चाहिए जो आखि प्लास्टिक सर्जरी कथा कहे कि ओकुल प्लास्टिक कथा कहे से सर्जरी कौन? आखिर प्लास्टिक सर्जरी एक्चुअली आखिर बेसिकली जो आखिर पलक ऑपरेशन अथवा आखिर जे लुह थली बा लुह नाली रो ऑपरेशन, आखिटा जे बोनी कैबिटर भेतरे रहुची से ऑर्बिटर ऑपरेशन, आखिर जे विभिन्न प्रकार ट्यूमर हुए तार ऑपरेशन एवं पार्ट ऑफ कॉस्मेटिक सर्जरी आखिर ए समस्त को नहीं कि एक्चुअली आखिर प्लास्टिक सर्जरी और ओकुलो प्लास्टिक सर्जरी टा हुए। ओके ठीक अच्छे, ताहले आखिर ये जो प्लास्टिक सर्जरी कथा आज आलोचना करुचे तार किसी प्रकार भेद अच्छी, किसी वेरिएशन अच्छी, किसी वैरायटी? हाँ वेरिएशन माने एटा को हमें ग्रॉसली तीन चारिटा भाग रे भाग करी परिबा, जन आखि आखि पत्ता रो ऑपरेशन, आखिर लुह नाली व लुह थली रो ऑपरेशन, ऑर्बिट सर्जरी, कॉस्मेटिक सर्जरी एंड अपनर ट्यूमर ऑपरेशन। ग्रॉसली चारि पांचटा भाग रे हमें भाग करी परिबा। ए सब ऑपरेशन रो शैली मध्य भिन्न भिन्न, सब अलग अलग मेथड रे सब ऑपरेशन होई थाए? हाँ निश्चय, समस्त जिनिसर अलग अलग प्रकार भेद अछि, जेमिथिया लुहो नाली रे ऑपरेशन टा गोटे जगह रे देकी करा होउछि, आखि पलक रे ऑपरेशन आखि पलक देकी करा होउछि, केमिथि ऑर्बिट सर्जरी अलग अलग टाइप रो को जगह देकी केमिथिया ऑपरेशन करा हबो सेमिथि अछि। ता छारा ऑपरेशन छारा भी किछु नॉन सर्जिकल मेथड्स अछि, जेमिथि किछु इंजेक्शन, किछु मेडिसिन्स, किछु ऑइंटमेंट्स, ए समस्त देकी भी प्लास्टिक ओकुलोप्लास्टिक सर्जन्स तार ऑपरेशन अथवा चिकित्सा करी थाए। बिल्कुल एने के अधिक मध्य आलोचना करिबा मैम, आपण जो सब टाइप कहिले सर्जरी रो से सब सर्जरी टाइप नै के हम अधिक मध्य आलोचना करिबा। जने कॉलर अछंती कथा हिजबा, सुनील कॉल करछंती जगतसिंहपुर, आज्ञा कर जानिबा को चाहछंती कोहंतु। मैडम मो डाहाणा आखिरु पानी बहुत, डाहाणा आखिरु? हां
ଆଜ୍ଞା କନଷ୍ଟାଣ୍ଟ ଆପଣଙ୍କର ପାଣି ବାହାରୁଛି ବ୍ରେନ୍ ହାମରେଜ୍ ହେଇଥିଲା ଆଜ୍ଞା ଠିକ୍ ଅଛି ମ୍ୟାମ୍ଙ୍କ ସହ ଏନେଇକି ଆଲୋଚନା କରିବା ମ୍ୟାମ୍ ବ୍ରେନ୍ ହେମରେଜ୍ ସହିତ ଡାଇରେକ୍ଟ ତ ଆଖିରେ ଲୁହ ଗଡ଼ିଆ ସମ୍ବନ୍ଧ ନାହିଁ କିନ୍ତୁ ଦେଖିବା ପଡ଼ିବ ଆପଣଙ୍କ ବ୍ରେନ୍ ହେମରେଜ୍ କ'ଣ ଯଦି କିଛି ବାଜିଥିଲା ଆଖିରେ ବା ଯଦି ମୁଣ୍ଡରେ କିଛି ବାଜିଥିଲା ସେଥିପାଇଁ ବ୍ରେନ୍ ହେମରେଜ୍ ହୋଇଥିଲା ତା ସହିତ ଯଦି ଆଖିର ପାତାରେ ବା ତାର ଆଖିର ପାଖୁ ଜାଗାରେ କିଛି ଇଞ୍ଜୁରି ହୋଇଥିବ ସେଇଟା ମେ ବି ରିଲେଟେଡ୍ ଟୁ ଆଖିର ଲୁହ ଗଡ଼ିଆଟା ନହେଲେ ବ୍ରେନ୍ ହେମରେଜ୍ ସାଥେ ଡାଇରେକ୍ଟ ସମ୍ବନ୍ଧ ନାହିଁ ହଁ ହୋଇପାରେ ଯଦି ବ୍ରେନ୍ ହେମରେଜ୍ ସାଥେ ସାଥେ ଆପଣଙ୍କ ପ୍ୟାରାଲାଇସିସ୍ ହୋଇଥିବ ବ୍ରେନ୍ ହେମରେଜ୍ ସାଥେ ପ୍ୟାରାଲାଇସିସ୍ଟା ରିଲେଟେଡ୍ ସେଟା ସାଥେ ଯଦି ଆଖିର ଯେ ସାଇଡ଼୍ଟା ଆପଣଙ୍କ ହେମରେଜ୍ ହୋଇଛି ସେଇ ସାଇଡ଼୍ଟା ଯଦି ପ୍ୟାରାଲାଇସିସ୍ ହୋଇଥିବ ତାହେଲେ ସେ ଆଖିର ପାଣି ଯିବାର ବାଟଟା ଠିକ୍ସେ କାମ ନା କରିପାରେ ସେଇଟା ଆଖିରେ ଅଧିକ ପାଣି ଗଡ଼ିଆର ଗୋଟେ କାରଣ ହୋଇପାରେ ଏଇଟା ଦେଖିଲେ ଏକ୍ସାମିନେସନ୍ କରିଲେ ଜଣାପଡ଼ିବ କ'ଣ ପ୍ରୋବ୍ଲେମ୍ଟା ହେଉଛି ଯଦି ତାଙ୍କର ସେ ପ୍ରୋବ୍ଲେମ୍ ସେମିତି କିଛି ଥାଏ ତାହେଲେ ସର୍ଜରୀ ଦ୍ୱାରା ଟ୍ରିଟମେଣ୍ଟ ହୋଇପାରିବ ସର୍ଜରୀ ଦ୍ୱାରା ଟ୍ରିଟମେଣ୍ଟ ହୋଇପାରିବ ଦେଖିବା ପଡ଼ିବ ପ୍ରୋବ୍ଲେମ୍ଟା କ'ଣ ଯଦି ମେଥଡ଼ଟା ସର୍ଜିକାଲି କରେକ୍ଟେବଲ୍ ହୋଇଥିବ ତାହେଲେ ସର୍ଜରୀ ଦେଇକି କରେକ୍ସନ୍ କରିହେବ କିନ୍ତୁ ଯଦି ସେଇଟା କେବଳ ମାତ୍ର ନ୍ୟୁରୋଲୋଜିକାଲ ରିଜନ୍ରେ ହେଉଛି ଯେ ପ୍ୟାରାଲାଇସିସ୍ କାରଣରେ ତାହେଲେ ସର୍ଜରୀ ଇଜ୍ ନଟ୍ ଆନ୍ ଅପ୍ସନ୍ ଦେୟାର ଆର୍ ଅଦର୍ ମେଥଡ୍ସ ପାଲିଏଟିଭ୍ ଟାଇପ୍ ଆମେ କେମିତି ଆଖିର ପାଣି ଆସିବାଟା ପାଣି ପ୍ରଡକ୍ସନ୍ଟାକୁ କମ୍ କରିବା ପାରିବ ସେମିତି ଏବେ କିଛି ପ୍ରୋସିଜିଅର୍ ଅଛି କିଛି ଇଞ୍ଜେକ୍ସନ୍ସ ଅଛି ସେ ଇଞ୍ଜେକ୍ସନ୍ ଆମେ ଦେଲେ ଆଖିର ପାଣି ପ୍ରଡକ୍ସନ୍ଟା କମିଯିବ ସୁତରାଂ ପାଣି ଗଡ଼ିଆଟା ବି କମିବ କମିଯିବ ବିଲକୁଲ ଜନ୍ମଗତ କିମ୍ବା ବୟସଗତ ଆଖି ଯେତିକି ସମସ୍ୟା ଦେଖାଯାଉଛି ଯଦି ଜନ୍ମରୁ ଯେମିତି ଆପଣ ପୂର୍ବରୁ ମଧ୍ୟ କହୁଥିଲେ ଡାକ୍ତର ଜନ୍ମରୁ ଗୋଟେ ଗୋଟେ ପିଲାଙ୍କର ଆଖିପତା ଡାଉନ୍ ଥାଏ କିମ୍ବା ଆଖିପତା ଭିତରକୁ ଯଦି ଥାଏ ତ ସେସବୁର ମଧ୍ୟ ଟ୍ରିଟମେଣ୍ଟ କରାଯାଇପାରେ ହଁ ଅକୁଲୋପ୍ଲାଷ୍ଟିକ୍ ସର୍ଜରୀଟା ମୋଷ୍ଟଲି ଦିଜ୍ ଆର୍ ଅଲ୍ ସର୍ଜିକାଲ ମେଥଡ୍ସ ବେସିକାଲି ମେଡିସିନ୍ ଦେଇକି ବା ଇଞ୍ଜେକ୍ସନ୍ ଦେଇକି ବହୁତ କମ୍ ଜାଗାରେ ଆମେ ଟ୍ରିଟମେଣ୍ଟ କରୁଛୁ କିନ୍ତୁ ଦେଖିବେ ଯେ ଛୁଆମାନଙ୍କର ଜନ୍ମ ଟାଇମ୍ରେ କିଛି କିଛି ଛୁଆର ଆଖି ପାତାଟା ତଳେ ଥାଏ ତାକୁ ଆମେ ଟୋସିସ୍ କଞ୍ଜେନିଟାଲ ଟୋସିସ୍ ଯେଟା ଜନ୍ମଗତର ହେଉଛି ସେଟା କଞ୍ଜେନିଟାଲ ଜନ୍ମଗତରୁ କେବେ କେବେ ଛୁଆର ଆଖିରେ ପାଣି ଗଡ଼ିଥାଏ ସେଟା ଗୋଟେ କଞ୍ଜେନିଟାଲ ନେଜୋଲାକ୍ରାଇମାଲ ଡକ୍ଟ ଅବଷ୍ଟ୍ରକ୍ସନ୍ ମାନେ ପାଣି ଯିବାର ବାଟଟା ବନ୍ଦ ଅଛି ସେଇ ସମସ୍ତ ଜିନିଷ ଆକ୍ଚୁଆଲି ସର୍ଜରୀ ଦେଇକି ଇମ୍ପ୍ରୁଭ୍ କରି ହୁଏ ଡିପେଣ୍ଡ କରୁଛି ଛୁଆର କେଉଁ ଏଜ୍ରେ ଆମେ ସର୍ଜରୀ କରିବା ସେଇଟା ଡିପେଣ୍ଡ କରୁଛି ବହୁତ ବହୁତ ଗୁଡ଼ା ଜିନିଷ ଚେକ୍ କରିବା ପରେ ଦୃଷ୍ଟି କେତେଟା ଇମ୍ପ୍ରୁଭମେଣ୍ଟ ହେଉଛି ଡିଗ୍ରୀ ଅଫ୍ ଟୋସିସ୍ କେତେଟା ଅଛି ବା ପାଣି ଯିବାର ବାଟଟା ୟୁଜୁଆଲି ବର୍ଷେ ପର୍ଯ୍ୟନ୍ତ ମସାଜ କରିଲେ ଆପି ଆପି ଠିକ୍ ହୋଇଯାଏ ସେଥିପାଇଁ ଗୋଟେ ବର୍ଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ ନର୍ମାଲି ୱେଟ୍ କରିବା ଛୁଆର ବୟସ ହେଲେ ତାପରେ ଛୁଆ ଯଦି ଷ୍ଟେବଲ୍ ହେବ ଅପରେସନ୍ ପାଇଁ ରେଡ଼ି ହେବ ତାହେଲେ ଅପରେସନ୍ କରିକି ସେଟାକୁ କରେକ୍ଟ କରାଯାଏ ବିଲକୁଲ ଆଉ ଜଣେ କଲର୍ ଅଛନ୍ତି ପ୍ରଫୁଲ୍ଲ କଲ୍ କରିଛନ୍ତି ଗଞ୍ଜାମରୁ ଆଜ୍ଞା କ'ଣ ଜାଣିବାକୁ ଚାହୁଁଛନ୍ତି କୁହନ୍ତୁ ହ୍ୟାଲୋ କଲ୍ଟି ଡିସ୍କନେକ୍ଟ ହୋଇଯାଇଛି ମ୍ୟାମ୍ ଯେଉଁ କଥା ଆପଣ କହୁଥିଲେ ଯେଉଁ ଏଜ୍ କଥା କହୁଥିଲେ ସେମିତି କିଛି ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ଏଜ୍ ଲିମିଟ୍ ଅଛି କି ଅପରେସନ୍ ପାଇଁ ନା ଏଜ୍ ଲିମିଟ୍ କିଛି ନାହିଁ ଅପରେସନ୍ ପାଇଁ ବଟ୍ ପେସେଣ୍ଟକୁ ଅପରେସନ୍ ପାଇଁ ଫିଟ୍ ହେବା ଦରକାର ଯେକୌଣସି ଅପରେସନ୍ ପାଇଁ ଯଦି ଆନାସ୍ଥେସିଆ ଦେବାକୁ ପେସେଣ୍ଟ ଫିଟ୍ ନା ହୋଇଥିବ ତାହେଲେ ଅପରେସନ୍ ହୋଇପାରିବନି ଯେମିତି ଛୁଆର ଅପରେସନ୍ ତ ଇଞ୍ଜେକ୍ସନ୍ ଦେଇକି ହୋଇପାରିବନି ତାକୁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ବଧିର କରିବା ମାନେ ଜେନେରାଲ୍ ଆନାସ୍ଥେସିଆ ଦେଇକି ଅପରେସନ୍ କରାହୁଏ ସେଥିପାଇଁ ଛୁଆ ଯଦି ଜେନେରାଲ ଆନାସ୍ଥେସିଆ ପାଇଁ ଫିଟ୍ ନା ହୋଇଥିବ ତାହେଲେ ଅପରେସନ୍ ହୋଇପାରିବନି ସିମିଲାର୍ଲି ଆଟ୍ ଆଡ଼ଭାନ୍ସଡ୍ ଏଜ୍ ମତଲବ ବହୁତ ବୟସ ହୋଇଗଲେ ସେମାନେ ବି ସର୍ଜରୀ ପାଇଁ ଫିଟ୍ ନା ହୋଇପାରେ ତାର ଶରୀରରେ ଅନ୍ୟ ପ୍ରକାର କିଛି ଅସୁବିଧା ରହିପାରେ ହାଇପରଟେନସନ୍ କିଡ଼ନୀ ଫେଲିୟର ବା ଅନ୍ୟ କିଛି ଅସୁବିଧା ଯଦି ରହିଥିବ ଯଦି ଆନାସ୍ଥେସିଆ ଦେବାକୁ କିଛି ଅସୁବିଧା ଅଛି ବା କଣ୍ଟ୍ରାଇଣ୍ଡିକେସନ୍ ଅଛି ସେଇ କ୍ଷେତ୍ରରେ ଆମେ ଅପରେସନ୍ କରିପାରିବାନି ସେତିକି ବାକି କିଛି ଅପରେସନ୍ର କିଛି ଏଜ୍ ଲିମିଟ୍ ନାହିଁ ଓକେ ତାହେଲେ ଡାକ୍ତର ଯଦି କେବଳ ଆନେସ୍ଥେସିଆକୁ ଆପଣ ଗୋଟେ ପଏଣ୍ଟ ହିସାବରେ ଦେଖନ୍ତି ନା ଅପରେସନ୍ ପୂର୍ବରୁ ଅନ୍ୟ କିଛି ନିର୍ଦ୍ଦିଷ୍ଟ ରୋଗ ଯଦି ଜଣଙ୍କର ଅଛି ସେଟାକୁ ବି ରଖାଯାଏ ନଜରରେ ହଁ ବେସିକାଲି ଯେଉଁ ଅକୁଲୋପ୍ଲାଷ୍ଟିକ୍ ସର୍ଜରୀ ଏଇଟା ଜେନେରାଲ ସର୍ଜରୀ ବୋଲିଆ ମାନେ ସଫ୍ଟ ଟିସ୍ୟୁ ନେଇକି ଆମେ ଅପରେସନ୍ କରୁଛୁ ଆଖିର ପାତା ଆଖିର ଭିତରେ ଆଖି
আইবলের পছ সাইডটা, সে এই সমস্ত জায়গাটা দোজ আর ভেরি ভাস্কুলার টিস্যু, মানে ব্লিডিং সহজে হুয়ে। তো সেথিপাই আমারও কিছু জিনিস নেহাতি চেক করিয়া পরে কি ব্লিডিং টেন্ডেন্সি আছে কি নাই, তার ক্লটিং প্রপারলি হচ্ছে কি নাই, রক্ত ক্লটিং। এই আর নর্মাল সার্জারি রে, যে কোনো সে নর্মাল সার্জারি যে যেতে আমি দেখিয়ে বলেন সুগার লেভেলটা নর্মাল আছে কি নাই, সেই সমস্ত দেখিয়াটা ইম্পর্টেন্ট। সেইটা ছাড়া বাকি যদি পেশেন্টের অপারেশন জেনারেল অ্যানাস্থেশিয়ারে হব, সেথিপাই অ্যানাস্থেশিয়া ডক্টর মানে যাহা যাহা ইনভেস্টিগেশন চাহুছন্দি সেই সমস্ত সঠিক হবার আছে, বাকি আর কিছু নয়। বিলকুল, আর জন কলার আছেন্তি, রঘুনাথ কল করছেন ব্রহ্মপুর রু, আগে কোন জানিবাক চাহুছন্তি কোহন্তু। আখিরু পানি বাহাছে মোর। ঠিক আছে, কিছু ইনজুরি কিংবা? নাই নাই, ইনজুরি কিছু নাই, মোর এজ 57 হলানি, আর লেফট সাইড আখিরু পানি বাহাছে। ঠিক আছে, ম্যাম কো পচারে স্যার, কেবল পানি বাহারুছি না তার সহিত নেঞ্জরা বি আসছি? হ্যাঁ, নাই নাই, নেঞ্জরা ফন্দরা কিছু আছে, সেইটা যদি বন্ধ আছে স্যার, সে কোনো সে ভাবে কোনো সে ঔষধে সেটাকে ক্লিয়ার করি হবনি, কেবলমাত্র অপারেশন দ্বারাই গোটে বাইপাস অপারেশন করিয়া পরে নাক ভেতরে আর গোটে নূয়া রাস্তা বনাইয়া পরে, তাহলে পানিটা আপনার ডাইরেক্ট নাক ভেতরে পলাইব। নর্মাল বাটোটা বন্ধ হয়ে যাইছি, সেইটাকে বাইপাস করি কি আর গোটে নূয়া বাটো বনাইয়ার আছি অপারেশন দ্বারা, তাহলে সেই আখিরে আপনার পানি গড়িয়াটা বন্ধ হব। ওকে ম্যাম, যে সর্জরি আপনার সর্জারি টাইপ সব কহুলে তা ভিতরে গোটে কহিলে আপনার অর্বিটাল সর্জরি, অর্বিটাল সর্জরি কোন আর ইয়া সর্জরি পরে কিছু সাইড ইফেক্ট দেখা দিতে কি? অর্বিটাল সর্জরি করা হুয়ে যে যে কোনো মানে অর্বিটের কিছু যদি প্রবলেম হইথিব, যেমিতি আখি পলকের প্রবলেমটা দেখা যায় থাকে, অর্বিটার প্রবলেমটা জন মানে আপনি মানে জানি পারিবে না, দেখি পারিবে, হ্যাঁ আখি পছপটে কেবে দেখিবে আখিটা বহুত বড় হয়ে কি বাহারে আসি যাইছি, অথবা আখিটা নর্মাল জায়গাটু ভেতরে পশি যাইছি, অথবা কিছু গোটে ইঞ্জুরি হয়েছি বাজিছি তারপরে যাই কি আখির ঠিকসে মুভমেন্ট হয়ে পারেনি। এই সমস্ত কারণ হলো যদি আখি ভেতরে গোটে মাস হয়েথিব, গোটে টিউমার হয়েথিব বা আখির ভেতর পটটায় ব্লিডিং হয়েথিব, অথবা ইঞ্জুরিরে আখির আশেপাশে যে বোন আছে সেই বোনস ফ্র্যাকচার হয়েথিব, এই সমস্ত কারণগুলোরে অরবিট সার্জারি করিয়া দরকার হয়। আর দিস অরবিট সার্জারি ক্রিটিক্যাল অপারেশন, এটা নু আখি আখি পাতার অপারেশনের তুলনায় ক্রিটিক্যাল অপারেশন, সেইথিপাই মোস্টলি অরবিট সার্জারি জেনারেল অ্যানাস্থেশিয়ারে করা হুয়ে, সেথিপাই যেতে কি প্রিকশন যেতে কি জেনারেল অ্যানাস্থেশিয়া পাই যেতে কি রিকোয়ারমেন্ট জন পেশেন্টের সেই সমস্ত আমাকে নবার আছি, যে কোনো সে পেশেন্টকে অরবিট সার্জারি করিয়া পুরোপুরো। তাহলে আখি পাতা সার্জারি যদি আসিবা? আখি পাতার সার্জারি অ্যাডাল্ট পেশেন্টকে কেবলমাত্র ইঞ্জেকশন দিয়ে কি করা হুয়ে, মোস্টলি ডিপেন্ড করুছি কো টাইপের সার্জারি হচ্ছে, সার্জারি ডিউরেশন হাফ অ্যান আওয়ারের অধিক হুয়ে না, বিভিন্ন প্রকার অপারেশন করা হুয়ে, যেমন আখি পাতা তলকু যদি হয়ে যাইছি টোসিস যেটাকে কুয়া হয়ে সেটাকে তার নর্মাল পজিশনে আনা হুয়ে, যদি আখি পাতা বেশি অধিক উপরে হয়ে যাইছি যেমন থাইরয়েড পেশেন্টকে হুয়ে সেটাকে নর্মালি তার জায়গারে আনি পারিবা, অধিক বয়স হইলে কাহার কাহার আখি পলক বাহার পটে বুলি যায় অথবা ভেতর পটে বুলি যায়, সেটা বি গোটে কারণ হলো আখিরে অধিক পানি গড়িয়াটা, কারণ আখি পাতাটা ভেতর পটে বুলে গেলে পাতার চুটিগুলো সমস্ত আখিরে রাব হব, সেথিপাই আখিরে পানি গড়িব, সেই সমস্ত কিছু অপারেশন কেবলমাত্র ইঞ্জেকশন দেই কি অ্যাডাল্ট পেশেন্ট মানুষ করা যায়, অ্যান্ড মোস্ট অফ দ্য টাইম সার্জারি আর হাফ অ্যান আওয়ারের অধিক যায় না, তো পেশেন্ট ইউজুয়ালি কোঅপারেট করতে। ওকে ঠিক আছে, আর জন কলার অনেক শৈলবালা কল করছেন অনুগুল, আজ্ঞা কোন জানিবাক চাহুছেন? মোর আখিটারে কাটাক জ স্টার্ট হচ্ছে, তেনো বর্তমান কিছু মেডিসিন খাইলে কমি যাব কি অপারেশন করিয়া পড়ে, জাস্ট স্টার্টিং রে তো অপারেশন করতে কেমতি মু আও জানি পারু নে, তোমাকে কি অসুবিধা হউনি দেখি যাব। ম্যাডাম ক্যাটারাক্ট অপারেশন, ক্যাটারাক্ট হইলে সিগনিফিক্যান্ট যদি হইছে আপনার দৃষ্টিকে অসুবিধা হচ্ছে, তাহলে অপারেশন হি কেবলমাত্র তার উপায়, কোষে ঔষধে
বা চশমারে দৃষ্টি আপনার ইম্প্রুভমেন্ট হয়ে পারবনি বা এমিতি বি কোষে ঔষধ নাহি যা ধরে আপনার ক্যাটারাক্ট প্রোগ্রেশনটা হবনি। ক্যাটারাক্ট হইলে আপনার দৃষ্টিতে যদি অসুবিধা হচ্ছে তাহলে অপারেশন হি গোটে রাস্তা। বিলকুল, বিশেষজ্ঞ পরামর্শ নেবে এবং সেই হিসাবে অপারেশন করবে। ম্যাডাম, আখিপতা সর্জরি পরে কসমেটিক সর্জরি কথা যেত আমি আলোচনা করছে, লোকে সাধারণত সুন্দর দেখা যাওয়া কিংবা আখিকে আহরি অধিক আট্রাক্টিভ করা সে কসমেটিক সর্জরি পাথকে আপনাই থাকে। কসমেটিক সর্জরিটা নির্দিষ্ট সেমিতি নির্দিষ্ট কতগুড়ি আপনার রেস্ট্রিক্টেড না ইয়াপরে কিছু সাইড ইফেক্ট দেখা দিয়ে যে কিছু প্রবলেম হয়ে থাকে কসমেটিক সর্জরি? দেখুন, কসমেটিক সর্জরি ভি সফট টিস্যু, আগেন আমার সফট টিস্যু নেই হি অপারেশন করছি, তাহলে যেতিকি প্রিকশন আমার নবার আছে, যেমিটি ব্লিডিং টেন্ডেন্সি, ক্লটিং প্রপারলি হচ্ছে কি নাই, অপারেশনের পরে অধিকা ওজন উঠাইবার নাহি, বা সেই সমস্ত জেনারেল প্রিকশন আমার নবার আছে। তাছাড়া কিছু কিছু ইঞ্জেকশন বা কিছু কিছু প্রসিজিওরের সাইড এফেক্ট থাকে, যেমিটি ইঞ্জেকশন ফিলার ইঞ্জেকশন আমি যদি দবা, যেমন ডিপ টিয়ার ট্রাফ, কাহার কাহার দেখিবে আখি তল পলকের তলরে বহুত ডিপ গোটে এরিয়া আছে, সেটাকে ফিলিং করিয়া পাই আমি কিছু ইঞ্জেকশন দৌ, অ্যাক্সিডেন্টালি সেই ইঞ্জেকশনটা যদি আখির অরবিটের ভেতরে পলাইব বা কিছু হয়ে যাব তাহলে তার সাইড এফেক্ট আছে, আখির দৃষ্টিরে প্রভাব পড়ি পারে। কিন্তু দিজ সাইড এফেক্টস আর নট ভেরি কমন, দিজ আর রেয়ার সাইড এফেক্টস, অর সমস্ত টাইম ডক্টর মানে প্রিকশন নেই কি হি করন্তি, তাহলে ভি কেবে কিছু মিসহ্যাপ হই পারে, বাট মোস্টলি হুয়ে না, দোজ আর রেয়ার সাইড এফেক্টস। কিন্তু পেশেন্ট কো ভি প্রিকশন নবার আছে, অপারেশনের পছারে অধিক ওজন উঠাইবার নাহি বা কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি বহুত বেশি অধিক করিয়ার নাহি, কিন্তু সেটা ভি অল্প দিন পাই, মানে গোটে সপ্তাহ পাই টিকে রেস্ট্রিকশন থাহে, তারপর আর কিছু সেমিথিয়া রেস্ট্রিকশনে দরকার হুয়ে না। বিলকুল, আর জনে কলার অছন্তি কটকরু কল করছন্তি প্রশান্ত বিশ্বাল, আগে কোন জানিবাকু চাহছন্তি কোন্তু? ম্যাডাম, মোর গোটে আখি রেটিনাটা খারাপ হয়ে যাই, মু আমার রোটায়ারে অপারেশন হয়েছিল, তো বর্তমানে জানিয়াও চাহুছি যে কোন্তু বর্তমান জানিয়াও চাহুছি সে মো আখিটা তো বাহার করে দেইছন্তি, বাহার করে দেইছন্তি, মু জানিয়াও চাহুছি মো এটা ভালো হই পারিও কি লাগি পারিও কি? আও মতে লাগুছে আপনি কহুছন্তি আপনা এমিথিয়া কিছু অপারেশন হইছি যা ধরে পুরা আখিটা হি আখিটা বাহার করা হইছি, মানে সেক্ষেত্রে নুয়া আখি মানে যা ধরে দৃষ্টি রহিব এমিথি হই পারিবনি, কিন্তু আর্টিফিশিয়াল আই লগাই হব যেটারু দেখিলারু আপনার অন্য আখি বলিয়া দূষিব কিন্তু আপনার দৃষ্টি রহিবনি, এটা বি গোটে টাইপ অফ কসমেটিক ইম্প্রুভমেন্ট। হ্যাঁ, এমিতি কিছু কিছু রোগ আছে আখির যে ক্ষেত্রে আখিটাকে বাহার করিয়া দরকার পরে, কিন্তু আখিটা বাহার করি দিলে সে আখির সেই জায়গাটা পুরা ব্ল্যাঙ্ক রহি যায়, সেটা দেখিলে আরো ভালো লাগে না, সেক্ষেত্রে উপায় আছে আমারও আর্টিফিশিয়াল আই দেই কি সেই জায়গাটাকে ফিল করিয়া, সেইটা হই পারে কিন্তু সেই ধরে ভি দৃষ্টি রহিবনি কিন্তু দেখিলে আরো ঠিক দুষিব। ওকে, ঠিক আছে ম্যাম, সর্জরির সাইড ইফেক্ট নিয়ে তো আপনার কহি সারে, কিন্তু সর্জরি যেকোন সর্জরি হল এই যে তিন চারিটি ভেরাইটি অকোন সর্জরি গোটে থর সর্জরি হল পরে পেসেন্ট কতদিন থাকে ডাক্তার ফলো আপ নিয়ে থাকে? নর্মালি অপারেশনের সাত দিন বা দশ দিন পরে আমি থরে দেখুছু, তারপরে ইউজুয়ালি ফোর উইকস, ওয়ান মান্থ টু ওয়ান অ্যান্ড হাফ মান্থ পরে থরে দেখুছু, দ্যাটস অল। ওকে, ঠিক আছে, তাহলে জনে নর্মাল সার্জারি পরে জনে কতদিন ভিতরে তার রেগুলার হ্যাবিট কো আসি পারিবো, টিভি দেখি পারিবো কিংবা কম্পিউটার ওয়ার্ক করি পারিবো কিংবা রেগুলার অ্যাক্টিভিটিস তার চলে পারিবো? নর্মাল অ্যাক্টিভিটিস রে কোষে রেস্ট্রিকশন নাই, অপারেশনের নেক্সট দিন ঠুহি আপনি পড়াপড়ি করি পারিবে, টিভি দেখি পারিবে, আপনার ঘর মানে নর্মাল কামও করি পারিবে, কেবলমাত্র রেস্ট্রিকশন আমারও থাকে কি আপনি মানে হেভি ওয়ার্ক কিছু করিবেনি বা মুন্ডরে কিছু হেভি জিনিস পকাইবেনি, হেভি ফিজিক্যাল ওয়ার্ক করিবেনি, কারণ সেমিতি করলে ব্লিডিং হবার চান্সটা টিকে অধিক থাকে, বাকি কিছু রেস্ট্রিকশন নাহি, এমিথি বি নাহি কি আপনি মুন্ড ধুই কি গা ধুই পারিবেনি বা মুহরে পানি ছাঁটি পারিবেনি, এমিথিয়া ভি নুও, সমস্ত কিছু নর্মাল, আপনি সমস্ত নর্মাল কর্ম করি পারিবে। বিলকুল, আর জন কলার অছেন প্রশান্ত কল করছেন পুরীর, আজ্ঞা কোন জানিবাকু চাহুছেন কুহন্তু? মু পুরীর জগন্নাথ বেহেরা ফোন করেছিল, মোর দেখ আখির জাস্ট পানি বাহার বেড়ে আখি পুরা লাল কিটকিট হয়েছে, জাস্ট বাহার টিকে ওড়িকি রয়েছে।
ঠিক আছে ম্যাম, আপনার সাথে কথা হবে। আখি নালি পড়েছি তার সাথে আখিরে পানি গড়ুছি যদি মোস্টলি স্যার সেটা হইতিব কি আপনার আখিরে কিছু ইনফেকশন হইতিব, এটা কনজাংটিভাইটিস ভি হই পারে অথবা আখিরে অন্য প্রকার ইনফেকশন ভি হই পারে। পানি জিবার বাটোটা যদি বহুত দিন বন্ধ হই কি রহিছি তাহলে ভি আখি ভেতরে ইনফেকশন হই পারে, সেটা না দেখিলে টিকে বুঝিয়াটা অসুবিধা কি এক্স্যাক্টলি ক পাই আখিরে পানি গড়ুছি। কিন্তু ইউজুয়ালি নেঞ্জরা সাথে পানি গড়ুছি নালি পড়েছি এই সমস্তগুলো আখির কনজাংটিভাইটিস রে হুয়ে মানে নর্মালি যেটা কো আখি ধরিছি সেথিপাই হইথিব। আই এম জাস্ট অ্যাজিউমিং কিন্তু মানে না দেখিলে কহিয়াটা টিকে অসুবিধা, আপনি যাই কি জনে আখি ডক্টর কু দেখাইলে সেমানে কহি পারিবে আপনাকে কোনো অসুবিধা হউছে। ম্যাম আপনি যেতিকি বর্তমানে সাজেশন দেলে সে সবু সার্জারি কিংবা সে সবু সাজেশন কোনসি অ্যাক্সিডেন্টাল কেস রে ইউজফুল হই পারে? হ্যাঁ নিশ্চয়, অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট অর ট্রমা ম্যানেজমেন্ট গোটে ইম্পর্টেন্ট পার্ট, অকুলোপ্লাস্টিক সার্জারিরও গোটে ইম্পর্টেন্ট পার্ট। আখির আশেপাশে যদি ট্রমা হইথিব প্লাস পলিট্রমা যেন বডির অন্য জায়গারে হয়েছি তার সাথে আখির ভি মারো হয়েছি সেই ক্ষেত্রে আখির সবরও ফার্স্ট আমি চেক করিয়ার আছি আখি আই বলটা ইন্টাক্ট আছে কি নাই মানে দৃষ্টিটা ঠিক আছে কি নাই, তারপরে চেক করিয়া কথা কি আখির ভেতর পটে আখি বনি পার্টটা ইঞ্জুরি হয়েছে কি নাই, হাড়ও ভাঙিছে কি নাই, অথবা আখির যে নার্ভটা আখির পছপটে থায় সেইটার ইঞ্জুরি হয়েছে কি নাই সেটা চেক করিয়া পরে। এই সমস্ত জিনিস অকুলোপ্লাস্টিক সার্জারির ভেতরে আসে, যদি আখি পলক কাটি যাইথিব ফাটি যাইথিব পানি জিবার বাটোটা যদি কাটি যাইথিব অপারেশন করি কি সেটাকে ঠিক করি হব, আখির আইবলটা যদি ফাটি যাইথিব বা আইবলে কর্নিয়ারে কিছু ইঞ্জুরি থিব বা স্ক্লেডারে কিছু ইঞ্জুরি থিব সেটা ভি সেলাই করা হুয়ে, প্লাস আখির বোনটা যদি ভাঙি যাইথিব সেটা পছারে বোনটাকে ফিক্স করা হুয়ে, যেমিতি শরীরের অন্য যে কোনো জায়গায় হাড়ও যদি ভাঙি যাইছে সেটাকে যেমিতি ফিক্স করা যায় আখির আশেপাশে যে বোনটা আছে সেটাকে ভি সেমিতি ফিক্স করা যায়। ওকে, আমি বহুত সময় ডাক্তার সাহা দেখিছু কি গাঁ গহলিরে হোক কিংবা বহুত লোককে দেখিছু যে আখিরে কিছু বি ইরিটেসন যদি সে ফিল হুয়ে সে ডক্টরক পরামর্শ নেওয়া অপেক্ষা কোণী মেডিসিন স্টোরকু যাই কোণী আই ড্রপর ইউজ করতে সেইটা হেল্পফুল হয়ে থাকে না সেটা খারাপ করে থাকে? সেটা একেবারে হি ঠিক নুহ, মোস্টলি যে আখিরে টিকে নালি পড়লা টিকে খুঁচি হলা টিকে করকরে লাগিলা পেসেন্ট যাইকি সিধা মেডিসিন শপরে যাইকি কহি দিয়ে দেবা, মেডিসিন শপরে যে আছন্দি সেমানে তাকে গোটে ড্রপ পকাইবে। মোস্টলি সে ড্রপটা কোন হচ্ছে সেটা হচ্ছে স্টেরয়েড ড্রপটা, স্টেরয়েড ড্রপটা পকাইলে আখি তুরন্ত সাদা হয়ে যাব ঠিক হয়ে যাব, সে খুঁচি খুঁচিটা লাগিবনি নালিটা ঠিক হয়ে যাব। কিন্তু স্টেরয়েড ড্রপ এমিতি র্যাম্প্যান্ট ইউজ অ্যান্ড অন অ্যান্ড অফ ইউজ মানে কেবে ইউজ করলে সে থরে তাকে কোটে ড্রপ দেওয়া হলে মানে সে তিন চারি দিন ইউজ করলা তারপর তাকে রাখি দিলা, যে সময় তার আখিরে টিকে খুঁচি খুঁচি হলে পুনি ইউজ করলা সেমিতি। এই যে ক্রনিক ইউজ অফ স্টেরয়েড এটা আখির পক্ষে বহুত খারাপ। অকুলোপ্লাস্টি ইজ নট ডাইরেক্টলি রিলেটেড উইথ ইট, অকুলোপ্লাস্টি প্রবলেমে কিছু হবনি কিন্তু এমিথিয়া অন অ্যান্ড অফ স্টেরয়েড ইউজ করিলে আখির বহুত গুড়া প্রবলেম হয়ে, ফার্স্ট আখির প্রেশার বড়ে যে কো কালা মতিয়া কোয়া হুয়ে অথবা গ্লোকোমা কথা হুয়ে, সেকেন্ড আখির মতিয়া বিন্দু হবার চান্স থায়, থার্ড আখিরে ইনফেকশন হবার চান্স ভি থায়। ধরন্তু জনে স্টেরয়েড অন অ্যান্ড অফ ইউজ করছন্দি কিন্তু অ্যাকচুয়ালি তার আখির ব্ল্যাক পার্টটা অথবা কর্নিয়াটারে গোটে ইনফেকশন হয়েছে মানে কর্নিয়াল আলসার যাকে কুয়া হুয়ে। ওকে, আলসার কন্ডিশনরে আপনি স্টেরয়েড পকাই চালিথিব আলসার তো হিল হবনি জম্মা পুনি সেটাকু আহুরো প্রোগ্রেশন হবে অ্যাগ্রাভেট করবে, সেথিপাই কেবে বি আখিরো কিছু অসুবিধা হলে ডাইরেক্ট যাই কি ডক্টর কু না দেখাই কি কেবল মেডিসিন শপরে যাই কি মেডিসিন নবাটা ঠিক নুও। বিলকুল, যদি কোণী আখিরে আপনার যদি কোণী বি আপনার অসুবিধা ফিল করছেন কিংবা কিছু বি ব্যতিক্রম দেখুছেন আপনার দৈনন্দিন জীবনশৈলী উপরে কিছু প্রভাব পকাউছি কিংবা আখিরে কিছু ইরিটেসন আপনার ফিল করছেন, নিজ আড়ু কিছু বি আপনার ন করি কোণী প্রতিষেধক ননেই আপনার তুরন্ত চক্ষু বিশেষজ্ঞ পরামর্শ নিয়ন্তু এবং যাহা সে সাজেসন দেছেন কিংবা যে হিসাবে আপনার আডভাইস দেছেন ইঞ্জেকশন হেউ কিংবা সার্জারির হেউ সেই হিসাবে আপনার তাঁকরি কথাকে হি ফলো করন্তু, সেই হিসাবে মেডিসিন কিংবা ট্রিটমেন্ট করতু তাহলে আপনার সুস্থ জীবন লিড করে পারবে। বহুত বহুত ধন্যবাদ ডাক্তার সাহা আমার সহ আলোচনায় ভাগ নিয়ে, সময় সরিছি মাই ডক্টর কার্যক্রমকে ইট রাখুছু, নমস্কার।